আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে কাফ। তো আমরা কাফের যদি কোনো পেশেন্ট কাশির সাথে কফ নিয়ে আসে বা শুধু শুষ্ক কাশি নিয়ে আসে, তখন আমরা উল্টাপাল্টা ওষুধ দেওয়ার কারণে দেখা যায় তার সমস্যাটা আরও বেড়ে যায়। যেখানে সমস্যা মানে সমাধান হওয়ার কথা, সেখানে কী হয়ে যায়, তার সমস্যাটা বেড়ে যায়। তাহলে আমাদের প্রথমে জানতে হবে আমাদের কাফ হচ্ছে দুই রকমের। একটা হচ্ছে ড্রাই কফ আর একটা হচ্ছে প্রোডাক্টিভ কফ। ড্রাই কফ মানে হচ্ছে যেখানে কি থাকবে না, কোনো স্পুটাম বা কাফ থাকবে না, স্পুটাম থাকবে না। তাহলে ড্রাই কফ মানে হচ্ছে দেয়ার ইজ নো স্পুটাম। সহজ কথা যদি বলি যে কাশির সাথে কোনো কফ বেরোবে না, সাথে কোনো কফ নাই, এটাকে আমি বলি ড্রাই কফ। তাহলে ড্রাই কফটা মূলত কেন হচ্ছে, ডিউ টু ইরিটেশন, অর্থাৎ আমাদের ব্রেইনে ইরিটেশনের জন্য কি হচ্ছে, কাশিটা হয়ে যাচ্ছে। এখন আমাকে কি করতে হবে, এই ইরিটেশনটাকে প্রিভেন্ট করতে হবে, তাহলে কি হবে, কাশিটা থেমে যাবে। এই জন্য আমরা কী দিব, কাফ সাপ্রেশন। এই জন্য আমরা কী দিব, কাফ সাপ্রেশন, অর্থাৎ যে ইরিটেশনটা এটাকে কী করবো, আমরা সাপ্রেস করে দিব। তো এই জন্য আমরা এই ক্ষেত্রে আমরা কী ড্রাগ ইউজ করি, দুইটা ড্রাগ ইউজ করি, দুই ধরনের ড্রাগ। একটা হচ্ছে ডেক্সট্রোমেথরফ্যান, যেটা হচ্ছে বাজারে সিরাপ ব্রুফেক্স নামে পাওয়া যায়। একটা হচ্ছে বিউটামিরেট সাইট্রেট, যেটা হচ্ছে সিরাপ বিউকফ বা সিরাপ মিউকফ নামে, মিরাকফ নামে বাজারে পাওয়া যায়। ঠিক আছে। তো এই দুইটা কী করে, এই দুইটা হচ্ছে আমাদের যে কাফ সেন্টার যেটা আছে ব্রেনের, সেটাকে কী করে, সাপ্রেস করে দেয়, ফলে ইরিটেশনটা কমে যায় এবং কাশিটা ভালো হয়ে যায়। অর্থাৎ আমাদের যদি ড্রাই কফ বা শুষ্ক কাশি থাকে, তখন আমরা কী করবো, সিরাপ বিউকফ আর বা সিরাপ মিরাকফ এগুলো দিব, অথবা সিরাপ ব্রুফেক্স। তবে দেখা গেছে সবচেয়ে বেটার হচ্ছে এটা, ঠিক আছে, সিরাপ বিউকফ বা সিরাপ মিরাকফটা হচ্ছে বেটার কাজ করে। ওকে। এবং এখানে আমরা অ্যান্টিহিস্টামিন দিতে পারি, কারণ এখানে কি দেখা যাচ্ছে কি, হিস্টামিনের কারণে বা অ্যালার্জির কারণে কী হতে পারে, তার কাশি হতে পারে। এই জন্য আমরা কী দিই, অ্যান্টিহিস্টামিন হিসেবে, যেমন ট্যাবলেট ফেক্সু ফ্যানাডিন আমরা দিয়ে থাকি। ট্যাবলেট ফেক্সু 120, এটা হচ্ছে কি আমরা দিয়ে থাকি। ওকে। এবার আসো প্রোডাক্টিভ কাফ। প্রোডাক্টিভ কাফ মানে হচ্ছে যেখানে কাশির সাথে কি থাকবে, কফ থাকবে, কাশির সাথে কফ থাকবে, কফ থাকবে, অর্থাৎ স্পুটাম থাকবে, কফ বা স্পুটাম থাকবে। তাহলে এখানে এখানে আমাদের কাজ হবে হচ্ছে কাশি অফ করে না, কাফ সেন্টারকে সাপ্রেশন করে না। এখানে যদি আমরা কাফ সেন্টারকে যদি সাপ্রেস করে দিই, তাহলে কিন্তু কাশি বন্ধ হয়ে যাবে, ফলে ভিতরে যে কাফগুলো জমা হচ্ছে সেগুলো বেরোতে পারবে না। তখন কী হবে, এই কফগুলা ভিতরে জমে জমে সেখানে আরও ইনফেকশন হয়ে আরও উল্টা খারাপ হবে। এই জন্য আমরা এখানে কী দিব, এখানে হচ্ছে আমরা এই যে কফটা বা স্পুটামটা আছে, এই কফ বা স্পুটামটাকে আমরা কী করব, আমরা হচ্ছে এখানে এক্সপেক্টোরেন্ট করব বা হচ্ছে এটাকে মিউকুলেট করে দিব, যেন সহজেই বের হয়ে যেতে পারে। এখানে কিন্তু আমাদের কফটাকে কী করা যাবে না, হচ্ছে গাঢ় করা যাবে না বা কাশি অফ করে দেওয়া যাবে না। এখানে আর উল্টা কী করতে হবে, কাশির মাধ্যমে কফটা বের করে দিতে হবে, নাহলে এই কফটা ভিতরে জমা হয়ে কী করবে, ইনফেকশন করতে পারে। এই জন্য দেখো এখানে আমরা কী দিই, এখানে আমরা দিই হচ্ছে যে ড্রাগগুলো, সেগুলো হচ্ছে কাফ এক্সপেক্টোরেন্ট, যেটা হচ্ছে বাজারে সিরাপ অ্যামব্রক্স নামে পাওয়া যায়, বা মিউকুলাইট এজেন্ট। অর্থাৎ সে কী করবে, কফটাকে মিউকুলেট করে দিবে, অর্থাৎ তরল বানিয়ে দিবে, যেন সহজে কফটা কী হয়ে যায়, বেড়ে যায়। দেখো যদি কফটা যদি অনেক গাঢ় থাকে, তাহলে কিন্তু আমরা কফটা বেরোতে পারবে না। কিন্তু যদি এটা মিউকুলাইটিক এজেন্ট দিয়ে যদি কফটাকে যদি আমরা তরল বানিয়ে ফেলতে পারি, তাহলে কী হবে, সহজেই কফটা বেরিয়ে আসতে পারবে। যেটা বাজারে আমরা কী পাই, সিরাপ মিউকুলাইট নামে আমরা পেয়ে থাকি। এছাড়াও একটা আছে এসিটাল সিস্টিন। এই এসিটাল সিস্টিন কী নামে পাওয়া যায়, মিউকুমিস ডিটি বা বিস্কুটিন নামে, বিস্কুটিন নামে বাজারে পাওয়া যায়। এইগুলোকে কী করতে হয়, পানিতে মিক্স করে খাওয়া লাগে, ঠিক আছে। এখন দেখো এই ড্রাই কফ আর প্রোডাক্টিভ কফ
এছাড়াও এই প্রোডাক্টিভভাবে আমরা একটা জিনিস ইউজ করতে পারি, সেটা হচ্ছে মন্টিলুকাস্ট, যেমন ট্যাবলেট মুনাস বা ট্যাবলেট লুমোনা নামে আমরা পেয়ে থাকি, বা ট্যাবলেট মন্টিয়ার 10 mg। এবং এখানে যেহেতু আমরা বলছিলাম যে কাফ আছে, তাহলে কাফ আছে যেহেতু এখানে কী হতে পারে, ইনফেকশনের একটা সুযোগ থাকে, সেই জন্য আমরা কী দেবো, অ্যান্টিবায়োটিক দিতে পারি। ঠিক আছে, অ্যান্টিবায়োটিক কী কী আছে, অ্যামোক্সিসিলিন বা ক্লাবোরোনিক অ্যাসিড, বা সেফিকজিম বা সেফ্রোক্সিম প্লাস ক্লাবোরোনিক অ্যাসিড। ঠিক আছে, এখন দেখো আমরা যদি এখানে এই প্রোডাক্টিভ কাফে যদি আমরা অ্যান্টিহিস্টামিন দিই, এখানে যদি আমরা কি দিই, অ্যান্টিহিস্টামিন দিই, তাহলে কী হবে, অ্যান্টিহিস্টামিন যদি আমরা দিই তাহলে দেখো কী হবে। এই অ্যান্টিহিস্টামিন কী করে, আমাদের কাফগুলোকে হচ্ছে কনসেন্ট্রেট বা আরও ঘনত্ব বাড়াই দিই। তাহলে অ্যান্টিহিস্টামিন কী করে, কনসেন্ট্রেশন বাড়াই দিই। আর যদি কাফের কনসেন্ট্রেশন যদি বাড়াই দিই, তাহলে কাফটা কি বের হইতে পারবে, কাফটা বের হতে পারবে না। তখন উল্টা কী হবে, কাফটা হচ্ছে আমাদের লাংসে জমা হয়ে হয়ে কী হবে, আরও ভিতরে ইনফেকশন বাড়াই দিবে। এই জন্য দেখবা আমাদের কাছে যদি প্রোডাক্টিভ কাফ নিয়ে আসে এবং আমরা যদি হিস্ট্রি না নিয়ে যদি আমরা দিই যে বিউকফ বা মিরাকফ দিয়ে দিই, তখন কী হবে, তার কাশি অফ হয়ে যাবে, কিন্তু কাফগুলো ভিতরে জমা থাকবে এবং দেখা যায় পরবর্তী কী হয়ে যায়, তার ভিতরে ইনফেকশন হয়ে আমাদের লাংসে আরও উল্টা রিয়াকশন হয়ে যায়। এই জন্য আমাদের কী করতে হবে, হিস্ট্রি নিতে হবে যে কাশির সাথে কফ আছে কি নাই। যদি কাশির সাথে কফ না থাকে তাহলে দিব আমরা বিউকফ, মিরাকফ বা ব্রুফেক্স, এবং সাথে আমরা ফেকদু দিতে পারি। আর যদি কাশির সাথে কফ থাকে তাহলে আমরা কী দিব, সিরাপ অ্যামব্রক্স বা মিউকোলাইট বা মিউকোমেট ডিটি বিস্কুটিন। তাহলে এখানে আমরা কী করবো না, এখানে আমরা অ্যান্টিহিস্টামিন দিব না। ঠিক আছে, এবং পেশেন্টকে বলে দিবা যখন প্রোডাক্টিভ কাফে যখন আমরা এই সিরাপ অ্যামব্রক্স বা মিউকোলাইট দিব, পেশেন্টকে বলে দিবা যে এইখানে কাশিটা যেহেতু এগুলো কী করতেছে না, কাফ সেন্টারকে সাপ্রেস করে না, এগুলো জাস্ট কী করে কফটাকে বের করে দিচ্ছে। এই জন্য এখানে ট্রিটমেন্ট ডিলে হবে, অর্থাৎ তার কাশিটা ভালো হতে একটু সময় লাগবে, পেশেন্টকে বলে দিতে হবে। ঠিক আছে, এখন যদি পেশেন্ট যদি তোমার অস্থির হয়ে যায়, হয়ে গিয়ে হচ্ছে ফেকজু খেয়ে ফেললো বা ওই বিউকফ বা মিরাকফ খেয়ে ফেললো, শান্তিতে কাশি অফ হয়ে গেলো, কিন্তু কফগুলো কিন্তু ভিতরে জমা থেকে যাবে। এই জন্য আমরা কী দিই, সাথে মন্টিলুকাস্ট দিই। এই মন্টিলুকাস্ট কী করে, লিকুইটিনকে ইনহিবিট করে, ফলে ব্রঙ্কো কনস্ট্রিকশনটাকে প্রিভেন্ট করে, ফলে ব্রঙ্কো ডাইলেটর করে, ফলে ব্রঙ্কো যখন ডাইলেশন হয়, দেখো একটা কনস্ট্রিকশন ছিল, সে যখন ব্রঙ্কো ডাইলেটর হবে তখন কী হবে, কাশিগুলো সহজে আউট হইতে পারে, এবং কাশিগুলো যখন আউট হয়ে যাবে তখন কী হবে, আমাদের কাশিটা ভালো হয়ে যাবে। এবং যেহেতু এখানে কাফ থাকে, কাফের থেকে কী হতে ইনফেকশন হতে পারে, এই জন্য আমরা কী দিই, অ্যান্টিবায়োটিক দিই। তাহলে আশা করি তোমরা সবাই বুঝতে পারছো ড্রাই কফ এবং প্রোডাক্টিভ কফে কখন আমরা কোন ট্রিটমেন্ট দিব। এবার আসো আমরা কীভাবে প্রেসক্রাইব করবো, এটা তো আমাদের মেন সমস্যা, তাই না। তো দেখো যে কোনো ধরনের সিরাপ, যে সিরাপ বিউকফ, ব্রুফেক্স, মিরাকফ, এমব্রক্স, মিউকোলাইট যেটা দাও, সবগুলো সিরাপ আমরা কীভাবে দিব, 2 চামচ 3 বেলা, ঠিক আছে, 7 দিন 10 দিন যতক্ষণ লাগে, 2 চামচ 3 বেলা। দেখবে তোমরা দেখবে যদি মেডিকেলে দেখো তখন আমরা কি লিখি 2 TSF ইন্টু TDS। TSF মানে টি স্পুন, তাই না, 2 চা চামচ, TDS মানে 3 বেলা, আমরা এভাবে হচ্ছে অর্ডারটা দিই। এবং ফেকজুটা কখন দিই, মনে রাখবা অ্যান্টিহিস্টামিন সবসময় কী দিই, আমরা রাতে দিই 001, আমরা এই ফর্মে দিই। ওকে, তো যদি খুব বেশি সমস্যা নিয়ে আসে তখন আমরা একটা ট্যাবলেট তাকে সাথে সাথে খাওয়াই দিতে পারি, যেটা আমরা স্টেট নামে লিখি, 1 ট্যাবলেট স্টেট। কীভাবে লিখি আমরা, 1 ট্যাবলেট স্টেট, দেন এই যে 001, ঠিক আছে। তাহলে এখানেও কী হবে, আমরা সিরাপ অ্যামব্রক্স মিউকোলাইট এর আমরা কীভাবে দিব, 2 চামচ 3 বেলা। এবং মিউকোমেট ডিটি এবং বিস্কুটিন আমরা এটাকে কী দেয়, যে বলি যে হাফ গ্লাস পানিতে মিশিয়ে তারপর খাওয়ার জন্য, যে একটা ট্যাবলেটকে কী করবো, আমরা হাফ গ্লাস পানিতে মিশিয়ে তারপর সেটা আমরা খাবো, ঠিক আছে। এবং মন্টেলুকাস বা মুনাস এটা আমরা কীভাবে দিই, এটা আমরা কী রাখি, রাতেবেলা, ঠিক আছে, 001 আমরা এই ফর্মেটে দিয়ে থাকি। এবার অ্যান্টিবায়োটিক, এই অ্যামোক্সিসিলিন ক্লাবোরোনিক অ্যাসিডকে আমরা কী নামে পাই, আমরা পাই হচ্ছে মক্সাক্লেপ
375 আছে, 625 আছে। বড় হইতে হলে 625 দিবা, আর ছোট হলে 375 দিবা। এটা কীভাবে দিব আমরা? 3 বেলা। বা মগজা ক্লাবের ডোজ কয় বেলা? 3 বেলা, ঠিক আছে। বা এটা আরেকটা নাম আছে, আমরা কী নামে পাই? ফাইমুক্সি ক্লেপ। কী নামে পাই? ফাইমুক্সি ক্লেপ। ফাইমুক্সি ক্লেপ কত? 625, ঠিক আছে। ফাইমুক্সি ক্লেপ নামে আমরা পেয়ে থাকি। আমি একটু হাইলাইট করে দিই, ঠিক আছে। বা আমরা তাহলে আমরা সেফিক্সিমটা আমরা কী নামে পাই? সেফিক্সিমটা আমরা পাই হচ্ছে সেফ 3, এমিক্সেপ বা ডেনভার। কত 400 এবং 200। যদি কাশিটা খুব সিভিয়ার থাকে, ইনফেকশনটা খুব বেশি সিভিয়ার থাকে, তাহলে আমরা কত দিব? 400 mg। আর যদি কম থাকে তাহলে দিব আমরা 200 mg। ওকে। তাছাড়া পাওয়া যায় সেফোরুক্সিম প্লাস ক্লাবোরনিক অ্যাসিড। এগুলোতে কী আছে? এগুলোর ভিতরে হচ্ছে সেফাক্লেপ বা সেফোটিল প্লাস বা ফুরুক্লেপ বা ফুরুটিল প্লাস। ওকে। এগুলো আবার কত? 500 mg, ঠিক আছে। এগুলো আবার কত? 500 mg। আমরা এগুলো দিতে পারি, ঠিক আছে। কিন্তু এগুলা, এই যে সেফোরুক্সিম এবং সেফিক্সিম, এই দুইটা ডোজ কি? এই দুইটা ডোজ হচ্ছে 2 বেলা, 1 + 0 + 1, ঠিক আছে। মনে রাখতে হবে। তাহলে আমরা যদি মগজা ক্ল্যাপ এবং যদি ক্লাবোরনিক অ্যাসিড দিই তাহলে দিব হচ্ছে 3 বেলা। আর যদি আমরা সেফোরুক্সিম বা সেফিক্সিম দিই তাহলে দিব আমরা কত? 2 বেলা। এই জন্য মনে রাখবা, রোজার সময় আমরা কী করি? এই অ্যামোক্সিসিলিনের সুইচ থেরাপি হিসেবে আমরা, মানে অ্যামোক্সিসিলিনের অল্টারনেটিভ হিসেবে আমরা কী দিই? সেফিক্সিম বা সেফরুক্সিম আমরা দিয়ে থাকি। কারণ এটা 2 বেলা, কারণ রমজান মাসে আমরা 3 বেলা ওষুধ খাইতে পারি না। তাহলে আশা করি আজকের পর থেকে এই কাশি, ড্রাই কফ বা শুষ্ক কাশি এবং প্রোডাক্টিভ কফ নিয়ে তোমাদের আর কার কোনো সমস্যা হবে না। তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি ডক্টর রাকিব ভুঁইয়া। তো আজকে আমরা শিখব হচ্ছে ড্রাই কফ আর প্রোডাক্টিভ কফ ম্যানেজমেন্ট। ওকে। তো যদি একটা পেশেন্ট আমাদের কাছে ড্রাই কফ নিয়ে আসে, ড্রাই কফ মানে কি? ড্রাই কফ মানে হচ্ছে তার কাশির সাথে কোনো কফ থাকবে না, শুধুমাত্র শুষ্ক কাশি আমরা যেটাকে বলি। যদি সে আমাদের কাছে শুষ্ক কাশি নিয়ে আসে তাহলে আমরা তাকে কী দিব? সিরাপ ব্রুফেক্স বা সিরাপ বিউকফ বা সিরাপ মিরাকফ। এটা কী দিব আমরা? 2 চামচ 3 বেলা। ওকে। আমরা এটা দিতে পারি। এবং সাথে আমরা কী দিতে পারি? অ্যান্টিহিস্টামিন দিতে পারি। অ্যান্টিহিস্টামিন কি? ট্যাবলেট ফেক্সু 120 mg, আর বাচ্চা হলে বা ছোটো হলে 60 mg রাত্রেবেলা একটা করে দিব। আর যদি ইমার্জেন্সি দেখি যে তার খুব সমস্যা, তখন আমরা তাকে একটা ইনিশিয়ালি একটা দিয়ে দিব, এবং পরবর্তী দিন থেকে আমরা কী করবো? তার জন্য রাত্রেবেলা একটা করে রাখবো। তাহলে এটা আমাদের ড্রাই কফ। মানে যদি কাশির সাথে কোনো কফ না থাকে তাহলে আমরা কী করবো? তাকে সিরাপ আমরা একটা করে মনে রাখি, সিরাপ বিউকফ 2 চামচ 3 বেলা, এবং আমরা অ্যান্টিহিস্টামিন হিসেবে ট্যাবলেট ফেক্সু ফেনাডিন বা আমরা যেগুলো আছে অ্যান্টিহিস্টামিন দিতে পারি, যে কোনো একটা, ঠিক আছে। এবার সেই প্রোডাক্টিভ কফ, যেটা সমস্যা হয়। আচ্ছা, তার মধ্যে আমরা জেনে নিই এই ড্রাই কফটা কেন হয়। ড্রাই কফটা হয় হচ্ছে আমাদের ব্রেনের ইরিটেশনের জন্য। আমাদের যে কাফ সেন্টার সেটা ইরিটেট হওয়ার কারণে, সেটা হতে পারে অ্যালার্জিক কারণে বা যে কোনো কারণে। এই জন্য আমরা কি দিয়ে অ্যান্টিহিস্টামিন দিচ্ছি আর কাফ সাপ্রেশন দিচ্ছি। এই কাফ সাপ্রেশন হচ্ছে কি? সিরাপ বিউকফ বা সিরাপ মিরাকফ বা সিরাপ ব্রুফেক্স। ওকে। এবার আসি প্রোডাক্টিভ কফ। প্রোডাক্টিভ কফ মানে হচ্ছে কাশির সাথে কি থাকবে? কফ থাকবে। তো কাশির সাথে যদি কফ থাকে তখন আমাদের কী করতে হবে? কাশিটাকে অফ করা যাবে না, অর্থাৎ কাফ সাপ্রেশন দেওয়া যাবে না। যদি আমরা যদি কাশিটাকে যদি থামাই দিই তাহলে আমাদের বুকের ভিতরে যে কফটা জমে আছে সেটা কী করতে পারবে না? এক্সপেল আউট হতে পারবে না। ফলে ওই কফটা আমাদের বুকে জমে জমে ওইটা থেকে আরও কী হবে? ইনফেকশন হতে পারে, পরবর্তী দেখা গেছে অনেক খারাপ হয়ে যায়। এই জন্য আমরা কী করবো? এই জন্য হচ্ছে আমরা এই প্রোডাক্টিভ কফ, অর্থাৎ যদি কাশির সাথে যদি কফ থাকে, হিস্ট্রি নিয়ে যদি আমরা জানতে পারি যে কাশির সাথে কী আছে? কফ আছে, তখন আমরা তাকে কী দিব? তাকে আমরা হচ্ছে কাফ এক্সপেক্টোরেন্ট বা মিউকুলেটিক এজেন্ট, যারা কী করবে? কাশিটাকে, কফটাকে ভিতর থেকে বের করে দিবে।
কী নামে পাওয়া যায় আমরা জানি হচ্ছে সিরাপ মিকুলাইট বা সিরাপ অ্যামব্রক্স। আমি ভিডিও শুরুতে লিখে দিয়েছি এবং কত 2 চামচ করে 3 বেলা। বা এই ক্ষেত্রে আমরা কাশিটাকে এক্সপেল আউট করার জন্য আমরা আরেকটা ড্রাগ ইউজ করতে সেটা হচ্ছে এসিটাইল সিস্টিন, যেটা হচ্ছে বাজারে মিকুমিস্ট ডিটি বা বিস্কুটুন নামে পাওয়া যায়। এটা কী করবো, একটা ট্যাবলেট আমরা হাফ গ্লাস পানিতে মিক্স করে তারপর সেটা খেয়ে নেব। তাহলে কী হবে, আমাদের কফগুলা ভিতর থেকে এক্সপেল আউট হয়ে যাবে। ঠিক আছে, এবং এখানে আমরা ইউজ করতে পারছি মন্টেলোকাস্ট, যেমন ট্যাবলেট মুনাস, তোমরা চিনো মুনাস, বা ট্যাবলেট লুমুনা, যেটা হচ্ছে একটু প্রাইস বেনিফিট, একটু কম টাকায় পাওয়া যায়। মন্টেলোকাস্টগুলো কী করে, মন্টেলোকাস্টগুলো হচ্ছে আমাদের যে রেসপিরেটরি ট্র্যাক্ট সেটা কী করে ডাইলেট করে, ফলে লাংসের ভিতর থেকে কী করে কফগুলো ইজিলি বের হয়ে যেতে পারে। এই জন্য আমরা এখানে কী করতে পারি, আমরা মন্টেলোকাস্ট বা মুনাস ইউজ করতে পারি। এবং এখানে আমরা অ্যান্টিবায়োটিকও ইউজ করতে পারি। অ্যান্টিবায়োটিক কী কী আছে, অ্যামোক্সিসিলিন বা ক্লাবোলিনিক অ্যাসিড, আমি সহজ করে বলে ফেলি কী আছে, মক্সাক্ল্যাব বা 5-MeO-ক্ল্যাব 3 বেলা 3টা করে ট্যাবলেট 625 mg করে পাওয়া যায়, আর ছোটো বাচ্চা হলে 375 mg। এবং বা যেহেতু এখন রমজান মাস 3 বেলা তো আমাদের ট্যাবলেট খাওয়া সম্ভব না, এই জন্য এটার অল্টারনেটিভ হিসেবে আমরা কি ইউজ করতে পারি, সেফিকজিম বা সেফরোক্সিম। তো সেফিকজিম কী কী আছে, সেফিকজিম হচ্ছে আমরা সেফ3, এমিক্সেপ বা ড্যানবার, এগুলো 200 mg পাওয়া যায়, 400 mg পাওয়া যায়। যদি দেখি যে তার সমস্যাটা সিভিয়ার তাহলে 400 mg দিব, আর যদি দেখি সমস্যাটা হচ্ছে নর্মাল তাহলে আমরা 200 mg দিব। ঠিক আছে, আর সেফরোক্সিমিতে কী আছে, ওই সেফাক্ল্যাব, সেফুটিল প্লাস, ফুরুটিল প্লাস বা ফুরুক্ল্যাব, এগুলো আমরা ইউজ করতে পারি। এখানে অ্যান্টিবায়োটিক দিচ্ছি কারণ যেহেতু কফটা আমাদের বুকে জমা আছে, ওটা কী হতে পারে, এটা হচ্ছে আরও খারাপ করতে পারে আমাদের সমস্যাটাকে, এই জন্য আমরা অ্যান্টিবায়োটিক ইউজ করতে পারি। কিন্তু এখানে কিন্তু আমরা কী করবো না, এখানে আমরা অ্যান্টিহিস্টামিন দিব না। অ্যান্টিহিস্টামিন দিলে কী হবে, এই অ্যান্টিহিস্টামিন হচ্ছে আমাদের কাফটাকে অনেক পুরুলিন করে ফেলে, মানে অনেক গাঢ় করে ফেলে, কনসেন্ট্রেট করে ফেলে, ফলে কাফটা কী করে না, বের হইতে চায় না। আমরা মিউকুলেট কেন দিচ্ছি এখানে, সিরাপ অ্যাম্বুলেট বা সিরাপ মিউকুলেট কেন দিচ্ছি, যেন কাফটা তরল হয়ে যায় এবং সেটা বের হয়ে আসে, এক্সপেল আউট হয়ে আসে। এই জন্য আমরা প্রোডাক্টিভ কফে অ্যান্টিহিস্টামিন ফেক্সো দিব না এমন রাখতে হবে। এবং প্রোডাক্টিভ কফে সিরাপ বিউকফ, সিরাপ মিনাকফ দিব না, কারণ দিলে কী হবে, আমাদের কাশি অফ হয়ে যাবে, ফলে কফটা বের হতে পারবে না। এই জন্য প্রোডাক্টিভ কফে যখন আমরা অ্যামব্রক্স বা মিকুলিট দিব, আমরা পেশেন্টকে বলে দিব যে বাবা আপনার কাশিটা সারতে একটু সময় লাগবে, একটু অপেক্ষা করে ধৈর্য ধরুন, কারণ সাথে সাথে কী হবে না, সাথে সাথে এটা ভালো হবে না। কারণ আমরা এখানে তো কাশি থামানোর জন্য ওষুধ দিচ্ছি না, এখানে আমরা কী দিচ্ছি, কফটা বের হওয়ার জন্য ওষুধ দিচ্ছি। ঠিক আছে, তাহলে আমরা এভাবে পেশেন্টকে কাউন্সিলিং করে দিব এবং আমরা কাফের ম্যানেজমেন্ট আমরা বুঝে শুনে করবো, নাহলে কী হবে, এটা আর উল্টা রিয়েকশন হতে পারে। তো আশা করি আজকের পর থেকে কাশি হলে আর উল্টাপাল্টা ওষুধ না, উল্টাপাল্টা করা যাবে না, যেটা আছে সেটা হিস্ট্রি জেনে দেন আমরা ওষুধ প্রেসক্রাইব করব। তো সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।